নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কেএফসি স্টাইলের চিকেন পপকর্ন। এর জন্য 500 গ্রাম বোনলেস চিকেনের সাথে আমি নিয়ে নিলাম নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো এবং 2 চামচ গোলমরিচের গুঁড়ো। এর সাথে আমি মেশাবো 2 চামচ রসুন বাটা এবং হাফটা পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে ফ্রিজে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। ফ্রিজ থেকে বের করে এর মধ্যে আমি 2টো ডিম ফাটিয়ে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে আমি দেব 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা প্লেটে কর্নফ্লেক্স গুঁড়ো করে নেব। ওর মধ্যে ম্যারিনেশন করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে ভালোভাবে কর্নফ্লেক্সে কোট করে নেব। এইভাবে সমস্ত চিকেনের টুকরোগুলো আমি কোট করে নেব। এরপর সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব। মনে রাখবেন এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। 2 পিঠ ভালোভাবে ভেজে নিলে রেডি ক্রিস্পি চিকেন বা চিকেন পপকর্ন। সসের সাথে সার্ভ করুন।